আসসালামু আলাইকুম। টাইকন ইঞ্জিনিয়ারিং সলিউশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসলাম নতুন একটি বাড়ির ডিজাইন নিয়ে। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে একটি বাড়ির ডিজাইন করা হয়েছে। খুব আধুনিকভাবে ডুপ্লেক্স এই বাড়ির ডিজাইনটি আপনারা চাইলে নিতে পারেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ডুপ্লেক্স বাড়িটি খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে সামনে একটি পোল দিয়ে। তো আপনাদের যদি একটু বড় জমি থাকে তাহলে আপনারা এইভাবে বাড়িটি সাজাতে পারবেন। আমরা শুধু বাড়িটি কতটুকু জমির মধ্যে করেছি এই জমির মাপটা আপনাদেরকে বলে দিব। এই ধৈর্য না হারিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই বাড়ির ডিজাইনটি আমরা এখানে 1320 স্কোয়ার ফিটের মতো জমি নিয়েছি। আমরা এখানে 1320 স্কোয়ার ফিটের মতো জমি নিয়েছি। যদি আমরা কাঠা সমতুল্য হিসাব করি 1 কাঠা 83 পয়েন্ট জমি। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে সেক্ষেত্রে আমরা 3% জমির মধ্যে শুধু এই বাড়িটা আমরা করতে পারবো। এই বাড়ির মধ্যে আমরা দিয়েছি নিচে দুটি বেডরুমের সাথে থাকবে দুটি টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন। দিয়েছি আমরা বড় একটি কিচেন রুম। নিচতলায় দিয়েছি পোচের নিচে দেখতে পাচ্ছেন এখানে পার্কিং দেওয়া আছে। বন্ধুরা আমরা দোতলায় দিয়েছি 4টি বেডরুম, যার প্রতিটি সাইজ এখানে লেখা আছে। তো দেখতে পাচ্ছেন এক একটা বেডের সাথে আমরা দিয়েছি এক একটা অ্যাটাচ টয়লেট, সামনে লিভিং রুম আছে। আপনারা চাইলে এখানে বেডরুমে একটি কম দিতে পারবেন। প্রতিটা বেডের সাথে একটি করে বারান্দা দেওয়া আছে। খুব সুন্দরভাবে এই বাড়িটি আমরা সাজিয়েছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো সাজিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দোতলায় কত সুন্দরভাবে সাজিয়েছি। দোতলায় 4টি রুম দিয়েছি। 4টি রুমের মাপ যদি আপনাদেরকে বলি, প্রতিটা রুমের সাইজ হচ্ছে 12.5 ফিট বাই 12 ফিট। একটি রুম আছে 14.5 ফিট বাই 12 ফিট। অপরে আরেকটি রুম আছে 11 ফিট বাই 12 ফিট। আরেকটি রুম আছে 12 ফিট বাই 11 ফিট। তো বন্ধুরা আমরা এরকম প্রতিটা রুমের সাথে একটি করে অ্যাটাচ টয়লেট দিয়েছি একটি করে বারান্দা। আপনারা এখানে লিভিং রুম পাবেন। আমরা সিঁড়িটা রাউন্ড করে দিয়েছি। সিঁড়ির সাথে আমরা লিফট দিয়েছি। আপনারা চাইলে এখানে ছোট লিফট বসাতে পারবেন। যদি বিল্ডিং 3 তলা 4 তলা করেন তো সেক্ষেত্রে আপনারা এখানে লিফট দিতে পারবেন। তো বন্ধুরা আপনাদের যদি এইবারের ডিজাইনটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনার মনের মতো ডিজাইনটি আমাদের থেকে নিয়ে নেবেন। একটি বাড়ি করার ক্ষেত্রে সম্পূর্ণ কাজ, স্ট্রাকচার, ড্রয়িং, ইউনিয়ন, সিটি কর্পোরেশন, প্ল্যান পাস যাবতীয় কাজ আমরা করে থাকি। আপনি যদি একটি বাড়ি আমাদেরকে দিয়ে করান সেক্ষেত্রেও আমরা করে থাকি। কন্ট্রাক্টের মাধ্যমে আমরা বাড়ির কাজ করে থাকি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।